আমি অপেক্ষা করতে ভালোবাসি, আরও অনেক অনেক অপেক্ষা করতে চাই। কেন জানো? ও তুমি বুঝবে না। অপেক্ষা করার মধ্যে যে একটা আলাদাই অনুভূতি আছে। একটু আনমনা, একটু উদাসীন, একটু চঞ্চলতা, আর একটু ধৈর্য, একটুখানি মন কেমন অবশ্য আছে, আর একটু রোমান্টিসিজম, আর অনেকখানি আবেগ, অনেকখানি ভালোবাসা, আর অনেকখানি অপেক্ষা, আরও অপেক্ষা। এই অনুভূতিটা একান্ত। ও তুমি বুঝবে না। এত স্নিগ্ধতা, এত মধুরতা, এত শিহরণ, ও তো তুমি বুঝবে না। হোক না এমন অপেক্ষা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আমার তাতে ক্লান্তি আসবে না, কারণ আমি অপেক্ষা করতে ভালোবাসি। ঠিক এইরকমই একটা অপেক্ষার জন্য আমিও যেন দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলাম। আচ্ছা, তোমায় একটা প্রশ্ন করি। কি ভয় পেয়ে গেলে? তুমি কি কখনো কাউকে অপেক্ষা করতে দেখেছ? ভাবছিলে আমি ঠিক উল্টো প্রশ্ন করব, তাই না? কিন্তু না, কেনই বা করবো? তুমি কারোর জন্য অপেক্ষা করেছো কিনা তা শোনার আমার কোনো ইচ্ছে নেই। আজ তো তোমার শোনার পালা। আজ আমি শোনাবো, তুমি শুধু শুনবে অপেক্ষা কাকে বলে। এই অপেক্ষা সেই অপেক্ষা নয় যার জন্য অধৈর্য বা নিরাশায় ভেঙে পড়তে হয়। এই অপেক্ষা যেন হাজার হতাশার মাঝে এক টুকরো আশা, ঘুটঘুটে অন্ধকারে এক টুকরো আলোর ছটা, গ্রীষ্মের দাবদাহ প্রচণ্ড উত্তাপে এক টুকরো ঠান্ডা হাওয়া। এই অপেক্ষা যেন নীরস জীবনে এক টুকরো রসের উদ্রেক। এই অপেক্ষা যেন ক্লান্ত বিহল জীবনে সতেজতা, স্নিগ্ধতা। এই অপেক্ষা জীবন, জীবনের গতিময়তা। এই অপেক্ষা কথা গড়ে, সুর বাঁধে, আর বাঁধে ছন্দ, গান। এই অপেক্ষা প্রেম, ভালোবাসা, জীবন, জীবনে বাঁচার চাহিদা। ঠিক এমনই একটা অপেক্ষায় তো আমি চাইছিলাম। হোক না এই অপেক্ষাটা আরও দীর্ঘ, অনেক অনেক দীর্ঘ। এমন অপেক্ষার জন্য আমি একটা কেন, হাজারটা যুগও অপেক্ষা করতে রাজি আছি। এই অপেক্ষার অনুভূতিটা একটু অন্যরকম। ও তুমি বুঝবে না। ধরো হঠাৎ করে অপ্রস্তুত আছি, আর অজান্তেই অপেক্ষার অবসান হলো। ঠিক সেই মুহূর্তেই তারপর থেকেই শুরু হয় আবার একটা নতুন করে অপেক্ষা। হ্যাঁ, আমি অপেক্ষা করতে ভালোবাসি, শুধু তোমার জন্য। একটা নয়, অনেক অনেক অনেকগুলো যুগ।